বিসমিল্লাহ। আগে এখানে অল্প করে দেখছি কেমন হয় মেখে। এখানে একটু দাও। মশলা দিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে মাশাআল্লাহ। ম্যারিনেশনের সময় মনে হয় অর্ধেক কুক হয়ে যায়। ভালো করে মেখে নিচ্ছি ভেতরে ভেতরে। এটা কিন্তু আগে লবণ আর লেবু দিয়ে মাখা ছিল। এবারে মাশাআল্লাহ এই যে হয়ে গেছে। এখন বিসমিল্লাহ।